কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে কি করবেন? আমরা অনেকেই দেখা যায় কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে 1 কেজি 2 কেজি চাল দেই, কিংবা অনেকে দেখা যায় ফকিরকে দাওয়াত দিয়ে আমরা খাওয়াই, মনে করি কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে এইটা করলে আমাদেরকে চলবে। দেখেন, কোরআন শরীফ হাত থেকে পড়ে গেলে 1 কেজি 2 কেজি 3 কেজি চাল দিলে চলে, কিংবা ফকিরকে খাওয়ালে চলে, মসজিদে 100 টাকা দান করলে চলে। এটি একটি ভুল চিন্তা, বরঞ্চ এটা কোরআন শরীফের সাথে একটি বেয়াদবি। কারণ আল্লাহর কিতাব জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। কোরআন শরীফ পড়ে গেলে আপনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তাওবা করবেন, ক্ষমা চাইবেন, বরঞ্চ সতর্ক থাকা উচিত যাতে কোরআন শরীফের সাথে কোনো রকমের বেয়াদবি না হয়ে যায়।